তৌহিদ জাকিরের রানে সিলেটের বড় সংগ্রহ। এবার খুলনা টাইগার্সের বিপক্ষে 74 রানের ইনিংস খেলেন তৌহিদ হৃদয়। বিপিএলের নবম আসরে সিলেট স্ট্রাইকার্স অন্যতম ভরসার নাম হয়ে উঠছেন ব্যাটসম্যান তৌহিদ হৃদয়। একের পর এক দুর্দান্ত খেলা উপহার দিয়ে যাচ্ছেন তিনি। মাঝপথে চোট কিছুটা প্রতিবন্ধকতা তৈরি করে, তবে সুস্থ হয়ে আবার মাঠে নেমে স্বরূপে প্রকাশ করেছেন নিজেকে। এবার খুলনা টাইগার্সের বিপক্ষে 74 রানের ইনিংস খেলেন তৌহিদ হৃদয়। এছাড়া আরেক সতীর্থ জাকির হাসান করেন 53 রান, তাতে সিলেট পায় 192 রানের বড় সংগ্রহ। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হয় সিলেট স্ট্রাইকার্স ও খুলনা টাইগার্স। ম্যাচটি টসে জিতে প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় খুলনা। ব্যাটিং এসে নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 192 রান করে সিলেট। 25 রানের উদ্বোধনী জুটি ভেঙে গেলে প্রতিরোধ গড়ে তোলেন তৌহিদ হৃদয় ও জাকির হাসান। 49 বল থেকে 74 রান করে আউট হন হৃদয়। 74 রানের ইনিংসে তিনি হাঁকিয়েছেন 9টি চারের মার।